সকলের জন্য আরও একটি সুখবর। এইমাত্র প্রকাশ হয়ে গেল RRB শিলিগুড়ির NTPC চূড়ান্ত ফলাফল। তো এটা লেভেল 6 স্টেশন মাস্টার পদের জন্য রেজাল্টটি পাবলিশ হয়ে গেছে আজ। তো দেখে নিই কতজন পাস করলো। এই হচ্ছে তাদের রোল নাম্বার। মোট 50 জন স্টেশন মাস্টারের জন্য পাস করেছে। এবারে তো ঠিক আছে, এবার দেখে নিই কাট অফ কত গেল। তো কাট অফ জেনারেলের জন্য গেছে 67.533383, এসির জন্য 58.933486, এসটির জন্য 54.2521, ওবিসির জন্য 63.43505 এবং ইডাব্লিউএসের জন্য 61.71785। সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। চলো দেখি এবার RRB কলকাতার রেজাল্ট বেরোবার কথা।